আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। তো তাদের জন্য আজকে আমি স্পেশাল কিছু দেখাবো, যেটা হচ্ছে ইকেন S9R এর সাথে মাইক্রোফোনের জ্যাকটা কিভাবে লাগাবেন সেটা সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। আর এটা বলবো এই কারণে হচ্ছে এটার যে সাউন্ডটা দিয়েছে বা যে মাইক্রোফোনটা এটার সাথে দিচ্ছে সেটি মানে টোটালি এটাতে মানে আপনি যখন কথা বলবেন অথবা হেলমেটের ভিতরে আপনার থাকবে, তখন আপনি যখনই কথা বলবেন কিন্তু আপনি এটা দিয়ে সোজা কথা আপনার ভয়েসটা মানে ভয়েসটা পারফেক্টলি আসবে না, মানে টোটালি ভয়েসটা খুবই কম আসে, শুধু বাতাসের শব্দ আসে, এমনকি অন্যান্য মানে শব্দ আসে। যার কারণে আর হচ্ছে বিশেষ করে যখন আপনি ওয়াটারপ্রুফ কেসের ভিতরে এই জিনিসটা ঢুকাবেন ক্যামেরাটা, তখন তো আর কোনো কথাই নেই, তখন আপনি চাইলেও আর এই ইয়েটা মানে করতে পারবেন না। ঠিক আছে, আপনি এইভাবে কথা বললেও আপনার রেকর্ড হবে, বাট আপনার কন্টেন্টটা বা আপনি যে কথাগুলো বলবেন সেগুলা আসবে না। সো আমি আপনাদেরকে এখন আমার এই ভিডিওটা বানানোর মূল কারণ হচ্ছে সেটা হচ্ছে এই ভিডিওটা বানানোর মূল কারণ হচ্ছে এটার সাথে আমি একটি মাইক্রোফোন অ্যাডজাস্ট করব, যেটি বিশেষ ক্ষেত্রে আপনারা মোবাইল সার্ভিসিং এর দোকানে যান আর এমনি যান, কেউই আপনাদেরকে এটা করে দেবে না যে আপনি একটা মাইক্রোফোন, তারা এই ক্যামেরাটা খুলতেই চায় না পরে। ঠিক আছে, তো এটা জানি না কেউ ফেস করছে কিনা, বাট আমি ফেস করছি, যার কারণে আমি আপনাদের কাছে বলতেছি। তো হয়তো আপনারাও ফেস করতে পারেন। তো যারা ইকেন S9R অথবা ইকেনের যে ক্যামেরা কিনবেন, মাইক্রোফোন লাগানোর জন্য যে সিস্টেমগুলি এখন বলবো, আমার মনে হয় না আপনাদের কোথাও ঘুরতে হবে। সেটা আপনি চাইলে নিজেও পারবেন, অথবা আপনি চাইলে কাউকে সাহস দিয়ে করাতে হবে। ঠিক আছে, তারা খুলতে চায় না যদি ক্যামেরা কিছু হয়। আসলে এটার মধ্যে কিছু হওয়ার মতো কোনো অপশনই নেই, এটা একবারে খুব সিম্পল ভাবে খোলা যায়। তো আমি আপনাদেরকে দেখাবো এখন আসলে এই ক্যামেরাটার মাইক্রোফোনটা আমি অ্যাডজাস্ট করছি কিভাবে, তো সেটি আমি আপনাদেরকে এখন বলবো। ধরুন আমি কেস থেকে আমি মাইক্রোফোনটা খুলে দিলাম, এই যে দেখুন একদম খুব ইয়েভাবে দেখে আমি এই যে চারটা তার, এই দেখুন যে চারটা তার দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে হোয়াইট, একটা হচ্ছে গ্রিন, একটা হচ্ছে রেড, একটা হচ্ছে ব্ল্যাক। সো এই চারটা তার অনেকেই মিলাতে পারবেন না। ঠিক আছে, সমস্যা কোথায় আসবে আমি বলি, এই চারটা তার কেউ মিলাতে পারবে না। আর এই যে ইয়েটা দেখছেন, এটা হচ্ছে টাইপ সি হেডফোন জ্যাক। এটা আপনি ফুটপাথ বলুন, তারপর হচ্ছে বাইরে যে কোন জায়গায় আপনি পাবেন। আপনি যদি শোরুম থেকে নিতে চান তাহলে দাম নেবে হয়তো 250 থেকে 300 টাকা, আর যদি ফুটপাথ থেকে নেন তাহলে 50 থেকে 70 টাকা নেবে। তো এখন আমি যেটি বলবো, আমার কেসের এই সাইডে আমি যে তাতাল দিয়ে ইয়ে করছি, এই দেখুন তাতাল দিয়ে এইটুকু কাটছি। আর হচ্ছে এটা এখানে যে ছিদ্রটি আছে ওটাও আমি সেম তাতাল দিয়ে করেছি। তো এখন হচ্ছে ক্যামেরাটা যখন আমরা খোলার পরে অনেকে অনেকভাবে দেখায় ইউটিউবে, বাট সবচেয়ে বেটার হয় আমি যেভাবে করেছি, যদি এভাবে করেন আমি মনে করবো এটা ওয়ান অফ দ্য বেস্ট একটি আপনার জন্য হবে। তো এটার সিস্টেমটা হচ্ছে এটার সাথে টাইপ সি মাথা লাগানো থাকবে, এটা মুখটা টাইপ সি থাকবে। তো সেটা আপনারা কেটে টাইপ সি মাথাটা ফেলে দিবেন। ফেলে দেওয়ার পরে এই যে দেখুন এই দুইটা তার রেড এবং ব্ল্যাক এটা নেবেন, আর হচ্ছে গ্রিন হোয়াইট এই দুইটা তার নেবেন। আমি বারবার দেখাচ্ছি, এই দুইটা তার নেবেন, এই দুইটা একসাথে, এই দুইটা একসাথে। এখন আমি আপনাদেরকে বলি, রেড আর ব্ল্যাক এটা হবে প্লাসে, আর গ্রিন আর হচ্ছে হোয়াইট এটা হবে আপনার মাইনাসে। এটা লাগানোর পরে একবার চেক করে দেখবেন, কারণ অনেক সময় ভুল হতেও পারে আপনার। এই দুইটা তার লাগানোর পরে আপনি চেক করবেন, প্রথমবার যদি না হয় তাহলে আপনি ঘুরে দিবেন, প্লাস মাইনাস করে দিবেন, মানে এটা আবার এটা মাইনাসে দিবেন, এটা প্লাসে দিবেন, এটা প্লাসে দিবেন, এটা মাইনাসে দিবেন। সো ঘুরে দিলেই জিনিসটা হয়ে যাচ্ছে। আপনার মানে অনেক টাইম লাগবে বা অনেক সময় লাগবে, কোনো কিছুই সময় লাগবে না। এটা আপনার জন্য একদম মানে খুব কম সময়ের ভিতরে, চাইলে আপনি 20-25 মিনিটের ভিতরে এটা করে ফেলতে পারবেন, যদি আপনার মনের ভিতরে সাহস থাকে। আমি এখন সরাসরি চলে যাচ্ছি লাইভে।
হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সো আমি এখন আমার এই দজভাঙ্গা বাইকটিকে ওয়াশ করব। আর হচ্ছে এই বাইকটি ওয়াশ করব কীভাবে সেটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। তার আগে হচ্ছে আমরা যাব বাইকের তেল নিব, দেন ওয়াশ করতে নিয়ে যাব। দজভাঙ্গা বাইক তো ভাই অনেকের পছন্দ, অনেকের পছন্দ হয় না। তো আমরা এখন যাব হচ্ছে রেল লাইনের ওই পার। আমি এখন আছি উত্তরা সেক্টরের ভিতরেই। সো সো লাইভটি তো দেখে ফেললেন, তো কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে আমার ফেসবুক পেজে অথবা ফেসবুকে নক দিবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার নতুন ভিডিওগুলো সবার আগে আপনি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি চাপ দিয়ে রাখবেন।